শুধু বিঘে 2 ছিল মোর ভুই, আর সবিকে গেছে দিনে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে? কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো আছে বড় জোর, মরিবার মতো ঠাই। শুনে রাজা কহে, বাবু জানো তো হে করেছি বাগানখানা, পেলে 2 বিঘে প্রস্থ ও দিঘে, সমান হইবে ডানা, ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষ জুড়াইয়ে পানি, সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি। সপ্তপুরুষ যেথায় মানুষ, সে মাটি সোনার বাড়া, দৈন্যের দায় বেচি বসে মায় এমন লক্ষ্মী ছাড়া। আঁখি করিলাল রাজা ক্ষণকাল রইলেন মৌনভাবে, কহিলেন তবে ক্রূর হাসি এসে, আচ্ছা দেখা যাবে। পরে মাস তেড়ে ভিটে মাটি ছেড়ে বাইর হইনু পথে, করিল ডিক্রি সকলে বিক্রি মিথ্যা দেনার খাতে। এ জগতে হায় সেই বেশি চায়, যার আছে ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না আর মোহগর্তে, তাই লিখে দিল বিশ্ব নিখিল 2 বিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে, হই না সাধুর শিষ্য, কত হেরিলাম মনোহর ধাম, কত মনোরম দৃশ্য। ভূধরে সাগরে বিজনে নগরে তখন যেখানে ভ্রমি, তবু নিশিদিনে ভুলিতে পারিনে সেই 2 বিঘা জমি। হাটে মাঠে পাঠে এই মতো কাটে বছর 15-16, একদিন শেষে ফিরিবাড়ি দেশে বড়ই ইচ্ছা হইল। নম নম মম সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ নিবিড় জীবন জুড়ালে তুমি। অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্ত নীর ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন আম্র কানন রাখালের খেলাগৃহ, স্তব্ধ অতল দিঘির কালো জল, নিশীথ শীতল স্নেহ। বুক ভরা বধূ বঙ্গের মধু জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান, চোখে আসে জল ভরে। 2 দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে, কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি গ্রামে। রাখি হাট খোলা নন্দীর গোলা, মন্দির করি পাছে, ত্রিশাতুর শেষে পৌঁছিনু এসে নিজ বাড়ির কাছে। ধিক ধিক ওরে শত ধিক তোরে নীলাজ কুলটা ভূমি, যখনই যাহার তখনই তাহার, এই কি জননী তুমি? সে কি মনে হবে একদিন যবে ছিল করিদ্র মাতা, আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল আর শাক পাতা। আজ কোন রীতে কারে ফুলাইতে ধরেছ বিলাস বেশ, পঞ্চরঙা পাতা অঞ্চলে গাথা পুষ্প খচিত কেশ। আমি তোর লাগি ফিরেছি বিবাগী, গৃহহারা সুখহীন, তুই হেতাবাসী ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন। ঘনির অদরে গরম না ধরে এতই হয়েছে ভিন্ন, কোনোখানে লেশ নাহি অবশেষ সেই দিনের কোনো চিহ্ন। কল্যাণময়ী ছিলে তুমি খই, ক্ষুণ্ণ হরা সুধারাসী, যত হাসো আজ যত করো সাজ, ছিলে দেবী হলে দাসী। বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ, এ কি? বসি তার তলে নয়ন জলে শান্ত হইল ব্যথা, একে একে মনে উদিল স্মরণে বাল্যকালের কথা। এই মনে পড়ে জ্যৈষ্ঠীর ঝড়ে রাতে নাইকো ঘুম, অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়ো বাথরুম। সেই সুধময় স্তব্ধ দুপুর, পাঠশালা পলায়ন, ভেবেছিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো এই জীবন। সহসা বাতাস ফেলি গেল শ্বাস, শাখা দুলাইয়া গাছে 2টি পাকা ফল লোভিল বুতল আমার কোলের কাছে। ভাবিলাম মনে, বুঝি এতক্ষণে চিনল আমারে মাতা, স্নেহের সে দানে বহু সম্মানে আরেক ঠেকানো মাথা। হেনকালে হায় জম দ্রুত পায়, কোথা হতে এলো মালি, ঝুঁটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি। কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব, 2টি ফল তার করি অধিকার, তাই এত কলরব। চিনিল না মোড়ে নিয়ে গেল ধরে, কাঁধে তুলি লাঠি গাছ, বাবুচিপ হাতে পারিষদ মাঝে ধরিতেছিলেন মাছ। শুনে বিবর্ণ ক্রোধে তিনি কন, মারিয়া করিব খুন। বাবু যত বলে পরিষদ দলে বলে তার শতগুণ। আমি কহিলাম শুধু 2টি আম, ভিক মাগি মহাশয়। বাবু কয় হেসে, বেটা সাধু বেশে পাক্কা চোর অতিশয়। আমি শুনে হাসি আঁখি জল ভাসি, এই ছিল মোর ঘটে। তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে।